ওকে, সো এই ভিডিওটাই আমি আসলে আপনাদেরকে বলবো যে ককাটেল অথবা যে কোনো পাখি আপনারা পালেন না কেন, কিছু অসুবিধা আপনাদেরকে দেখতে হবে। সে অসুবিধাগুলো কি কি? আরে অসুবিধা বলতে না বলতে ডেমো দেখাই দিয়েছে লাইভ। দেখেন, ডেমো নাম্বার 1 দেখতে পাচ্ছেন? এটা না হয় আগের, আমি আপনাদের দেখাইতাম, একটু আগে করছে, শুকা গেছে, কেবল জাস্ট কেবল করছে। এই যে ইনি করছেন। এবারে জ্ঞান বদলাই কোনো জ্ঞান বদলাই কই কি করতে হয় না করতে হয়। এটা হলো সমস্যা নাম্বার 1, যে কোনো জায়গায় বাথরুম করে দিবে ভাই। এ পাগল হয়ে গেছে, পাগলের মতন উঠতেছে খালি, দেখছেন উড়ে পাগলের মতন কই গেছে। এটা ছিল প্রবলেম নাম্বার 1। চলে আসছে ভিডিও, দেখছেন? যতই সমস্যা থাকে বেনিফিট তো একটা আছে, ভালোবাসা আর কি। এটা ছিল প্রবলেম নাম্বার 1, যে আপনি যখনই কোনো পাখি পালবেন দেখবেন যে যখনই যে কোনো পাখি পালেন না কেন সমস্যাটা ফেস করবেন যে পাখিটা যে কোনো জায়গায় বাথরুম করে দিতেছে। এটা খুবই স্বাভাবিক, আসলে ওরা তো পাখি, ওরা তো মানুষ না যে ডিসিপ্লিন ওইরকম থাকবে। ওরা যে কোনো জায়গায় বাথরুম করে দিবে, যেমন এখানে করছে, ওইখানে যে রাখছিলাম ওইখানেও করছে। সো এইগুলো আপনাকে মাইনে নিতে হইব যখন আপনি একটা পাখি টেম পালবেন। আর প্রবলেম নাম্বার 2 এটাই যে ওর খাঁচার সামনে গেলে ও আপনার সামনে এমন একটা ইনোসেন্ট লুক দিবে না ভাই, মানে আপনি ওকে বের না করে পারবেন না। বের যদি না করেন আপনার কাছে খারাপ লাগবে, মনে হবে একটা পাখিকে আমি বন্দি করে রাখতেছি, আমার নিজের কাছে খুব খারাপ লাগতেছে। কুকু এই বিষয়টা খুব ভালো মতন জানে। ওর খাঁচার সামনে যদি আমি যাই, ও যেখানে থাকুক না খাঁচার ভিতরে, ও ডিরেক্ট খাঁচার পাশে চলে আসবো, দরজা কাছে চলে আসবো, আমার দিকে তাকায় থাকবো, ডাকাডাকি করবো, লাফালাফি করবো, জানি আমি ওরে বের করি। সো কাইন্ড অফ ইমোশনাল টর্চার চলবে আপনার সামনে। ও আপনি এই ইন্টেনশন নিয়ে যাবেন যে আমি দেখি পাখিটা কি অবস্থা, কি করতেছে না করতেছে, খাইছে কি না, পাখিটা আদৌ ঠিকঠাক আছে কিনা। আপনি জাস্ট ওর সামনে যাবেন, দেখবেন পাখিটা কি পরিমাণ ছটফট শুরু করে দেয় বাইরে বের হওয়ার জন্য। আপনার হাতে যদি টাইম না থাকে, সো আপনি তখন বুঝবেন আসলে এই প্রবলেমগুলো মনে হতে পারে এটা কি মেজর প্রবলেম। সাপোজ আপনি স্টুডেন্ট, আপনি কোচিংয়ে যাবেন বা স্কুলে যাবেন, যাওয়ার আগে আপনি জাস্ট একবার চেক দিয়ে যাইতেছেন সব ঠিক আছে না, ওই যে টাইম নেই আপনার কাছে, আপনি জাস্ট চেক দেওয়ার জন্য গেছেন, বাট ও ফাইজলামি শুরু করে দিবে, আমার বের করতে হবে, আমার বের করতে হবে, এমন করা শুরু করে দেবে। তো এই জিনিসটা খুবই মানে আমার কাছে খুব খারাপ লাগে যে একটা পাখিকে বন্দি রাখতেছি, মনে হয় মাঝে মাঝে এমন, ওর লুক দেখে মনে হয় যে এমন একটা লুক দেয়। আর প্রবলেম নাম্বার 3, যে আপনি যখন একটা পাখি বলবেন আসলে ওই যে ওকে যে আমি বের করি, বেটা কামরাস, কি হয়েছে, সমস্যা কি, মাইর দিব কিন্তু। তো ও যেমন একটা ককাটেল পাখির একটা বৈশিষ্ট্য হলো যে ওরা কিন্তু দেখতে যথেষ্ট সুন্দর, অনেক সুন্দর হয় ওরা দেখতে। বাট সমস্যা এখানে যে ককাটেল পাখির গায়ে এক ধরনের পাউডার থাকে, যে পাউডারগুলো যখন ওদের ফেদারগুলো ঠিক রাখার জন্য, এই দেখেন, ওদের ফেদারগুলো ঠিক রাখার জন্য, সুস্থ রাখার জন্য, ওদের ফেদারগুলো ঠিক স্বাভাবিক রাখার জন্য ওদের ওই ফেদার এক ধরনের পাউডার থাকে। ওই পাউডারগুলো ওদের ফেদারগুলোকে ঠিক রাখে আর কি। তো এখন ওরা যখন গা ঝাড়ি দিবে না হঠাৎ করে, ওই পাউডারগুলো ছড়াবে ঘরের ভিতরে। কারো যদি অ্যাজমার সমস্যা থাকে বা শ্বাসকষ্টের সমস্যা থাকে, সে কিন্তু আসলে ককাটেল পালাটা তার জন্য ঠিক হবে না। মানে তার জন্য যে কোনো পাখি পালা উচিত হবে না, কারণ পশম থাকে, এটা একটু অসুবিধা হয় পাখির ক্ষেত্রে। সো ককাটেলের ক্ষেত্রে বিশেষভাবে, কারণ ওদের শরীরে এক ধরনের পাউডার থাকে এবং ওরা যখনই গা ঝাড়া দেয় ওই পশমের ওই কি বলবো পাউডারগুলো ছড়াছড়ি পড়ে কিন্তু। প্লাস আপনি যখন ওকে আদর দিবেন অনেকক্ষণ এক জায়গায়, ওর মানে শরীরে পশম থেকে ওই পাউডারগুলো বের হওয়া শুরু হয়ে যায় যখন আপনি ককাটেল পালবেন বিশেষ করে। এটা ছিল। আর তারপরে আরেকটা প্রবলেম হইলো, যখন আপনি একটা পাখি বলবেন, টেম হোক আনটেম হোক যেটাই হোক না কেন, আপনার পাখির ক্লিনিংয়ের একটা বিষয় তো আছেই। ধরেন প্রতি সপ্তাহে 2 থেকে 3 বার ক্লিন করা উচিত। আর এমন অনেক দিন গেছে যে আমি 14-15 দিন ক্লিন করি নাই। সো ওটা খুব ন্যাস্টি হয়ে যায়, খুব বাজে হয়ে যায় সেটার অবস্থা।
আর ওদের সুস্থ রাখার জন্য সবসময় মনে রাখতে হবে ওদের খাঁচা ক্লিন রাখতে হবে। এটা আপনাকে মাস্ট বি মানে করতেই হবে, ক্লিনিং করতেই হবে। এটার তো কোনো ইয়া নেই। আর প্লাস ওদের ডায়েট, আপনারা শুধু সিড দিলেই হবে না, ওদের বিভিন্ন ধরনের খাবার দিতে হবে, সবজি দিতে হবে। বাজার থেকে দেখবেন যে আপনার ফ্যামিলি মেম্বার অনেক কিছু আনে, শাকসবজি। সব শাকসবজি খাওয়ানো যাবে না, এটা একটু বুঝে শুনে রাখতে হবে, বুঝে শুনে খাওয়াতে হবে। আপনি ওকে বিশেষ করে কলমি শাক খাওয়াইতে পারেন সিজনাল হিসেবে। আপনি কোনো খাবারের বা কোনো সবজির বিচি ওকে দিবেন না। আপনি ওকে চাইলে মিষ্টি কুমড়া খাওয়াইতে পারবেন, আপনি ওকে চাইলে যে কোনো টাইপের ফল খাওয়াইতে পারবেন বিচি ছাড়া। আম খাওয়াইতে পারবেন, পেয়ারা খাওয়াইতে পারবেন। ওর বিশেষ করে কলা, পাউরুটি খুব পছন্দ। মাঝে, মাঝে যখন আমি খাই ও নেয়, ও খায় ওটা, ওর খুব পছন্দের। আর এই তো এই কিছু সমস্যা আপনাকে ফেস করতে হবে। আর তাছাড়া আমি বলি, এটা তো গেল যে সমস্যার কথা। এখন এরকম একটা পাখি আপনার কাছে থাকবে, একটু আদর করবে, আপনার কি খারাপ লাগবে বলেন? দেখেন, দেখেন, দেখেন। সো এটাই আসলে দিন শেষে পাওয়া একটা টেম করা বার্ড। আসলে টেম করা বলতে আহ, ওকে ছোটবেলা থেকে খাওয়ানো হয়েছে, আমি আমার কাছে রাখছি, খাঁচায় বন্দি করে রাখি না। সো ও হিসেবেই পেলে উঠছে। ও কিন্তু এখন আদর নেওয়ার জন্য, আমার অ্যাটেনশন নেওয়ার জন্য এমনটা করতেছে আসলে। সো আপনারা যারা জানেন না আপনি একটা পাখিকে কীভাবে টেম করবেন, তারা আমার প্রথম ভিডিওটা দেখে আসতে পারেন। আর আসলে আমি টেম বলতে চাইতেছি না, আসলে একটা পাখির সাথে কীভাবে সুন্দর একটা ফ্রেন্ডশিপ গড়ে তুলবেন, না? হ্যাঁ, ঠিক বলছি? এই যে এখনো যে গাটা ঝাড়া দিতেছে, কিন্তু একটা পাউডার পরবো কিন্তু, আমার শরীরে পড়ছে অলরেডি। ক্যামেরা আসলে এগুলো আসবে না ঠিক মতন। সো এটা দেখতে হবে। বাট একটা পাখি পাইলে কিন্তু খুব মজা আছে। একটা টেম পাখি পাইলে খুবই মজা পাবেন আপনি যখন। আর আমি সবসময় অ্যাজ এ বিগিন, আপনি যদি একজন প্রথম পাখি কিনা থাকেন, তাহলে আপনার জন্য আমি অবশ্যই সাজেস্ট করবো যে আপনি একটা ককাটেল পাখি কিনেন, অথবা লাভ বার্ড কিনেন। লাভ বার্ডের বিষয়টা আমি জানি না, বাট ককাটেল হাইলি সাজেস্টেড। কারণ আমি কিন্তু ওকে কিনছিলাম যখন ওর বয়স মাত্র 21 দিন। তখন আমি ওকে প্রায়, ওর বয়স যখন 2 মাস, 2 মাস পর্যন্ত ওকে শুধু হ্যান্ড ফিডিংই করাইছি আমি। মানে 30, 40, 50, প্রায় 49 দিন আমি ওকে হ্যান্ড ফিডিং করাইছি। আর আপনি যখন হ্যান্ড ফিডিং করানো একটা বেবি বার্ড নেবেন, যে কোনো বার্ডই, হ্যান্ড ফিডিং কিন্তু একটু প্রাইস বেশি, এটা মানতেই হবে। সো ওটা ফিড করানো সবার জন্য সমান না, একটু কষ্ট হবে আপনাকে হ্যান্ড ফিডিং করাতে। আমার অনেক টাকা খরচ হয়ে গেছিলো, এমন হয়েছে যে আমার কাছে আজকে টাকা নেই, সো ওর হ্যান্ড ফিডিং শেষ হয়ে গেছে, 1 ঘন্টা ওকে আমার না খাওয়ায় রাখতে হয়েছে একদিন। যে আমি খুব টেনসড হয়ে গেছিলাম, বাচ্চা মানুষ মরে যাবে কি না, ও খুব ডাকাডাকি করতেছিল। তো আমি খুব ভয় পেয়ে গেছিলাম। পরে অনেক কষ্ট করে আম্মুর কাছে টাকা চায়া, পরে আম্মু দিয়েছে, সেই টাকা দিয়ে ওকে আমি হ্যান্ড ফিডিং কিনে দিয়েছিলাম, কিনে খাওয়াইছিলাম। আর ককাটেল পাখি কিন্তু খুব সুন্দর নাচতে গাইতে পারে, যেমনটা দেখলেন একটু আগেও মাথা নাড়িতেছিল। ওর মুড ভালো থাকলে কিন্তু নাচা গাওয়া করবে, বাট ও একটু শরীর খারাপ আছে এখন, ও একটু অসুস্থ, ঠান্ডা লাগছে। যেহেতু বারান্দায় সেট আপ করছি, বারান্দায় একটু হাওয়া বাতাস আসে, যতই পর্দা টর্দা দিয়ে দিই না কেন, পলি না দেওয়া পর্যন্ত কোনো ইয়ে হইতেছে না। যেহেতু ঠান্ডার সিজন শেষ আর গরম শুরু হবে, এই জন্য আমিও আর খুব একটা ইয়ে দিই নাই। ঠান্ডার কিছুদিন, জাস্ট 1 মাসও না, ঠান্ডা চলে যাবে, গরম শুরু হয়ে যাবে, বিরাট টাকারে গরম আবার আসবে। সো এর জন্য। আর ওর বয়স কিন্তু 1 বছর প্লাস হয়ে গেছে। 1 বছর বলা ভুল হবে, প্রায় 1 বছর হয়ে গেছে, হ্যাঁ 1 বছর হয়ে গেছে। বাট ওকে আমি স্টিল নাও ব্রিডিং করাইতেছি না। ব্রিডিং না করানোর কারণ, ওর যে পার্টনারটা আনছি আমি, ওটা আসলে লোকাল দোকান থেকে। ওর শরীরটা খুব একটা ভালো না, ওর পার্টনারের অবস্থাটা, ফিজিক্যাল কন্ডিশন। সো এই বছর ব্রিডিং সম্ভব হচ্ছে না ওদের। বাট কুকু ইজ গুড এনাফ একটা ব্রিডিংয়ে দেওয়ার জন্য। কুকু একদম রেডি আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করি আপনারা ভিডিওটা দেখে উপকৃত হয়েছেন। আই হোপ আপনারা এনজয় করছেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনারা আগামীকালকেও আমার ভিডিওগুলো দেখবেন। অ্যান্ড থ্যাংকস ফর ওয়াচিং দিস ভিডিও অ্যান্ড সাবস্ক্রাইব মাই চ্যানেল প্লিজ। এখন আমি কুকুরকে বের করব। দেখেন ও কেমন ছটফট করতেছে, দেখছেন? ওই বেটা, না দেখেন, আমি একটু দূরে রেখে ওকে ছাড়ি, আপনি দেখতে থাকেন কি করে। এই যে দেখেন, গেটটা খুলবো জাস্ট।
আমি দূরে সরে যাচ্ছি, দেখেন কি করে। আমি উঠবো, দেখেন ও কি করে, দেখেন। আয়া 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 হায়, এ কি হ্যাঁ, এ কি, কেটা, এটা কে, এটা কে রে, হ্যাঁ, কে এটা, এটা কি কুকু? ও এখন আদর নিতে চাইতেছে মেয়েকে, বুঝছেন, দেখেন। উলি বাবালে, এ কি হ্যাঁ, ও নিজের মতন মাথা ঘোরাবে, নিজের মতন চলবে, বুঝছেন, নিজের মতন যেখানে আদর লাগবে ও সেখানে চলে যাবে। ও জাস্ট মাথা ঘুরে থাকবে, ওর আদরই লাগবে এখন।